দেখ আজকে যে কোশ্চেনটা পড়বো সেটা হচ্ছে অবজেক্টিভস অফ বিজনেস। বিজনেসের অবজেক্টিভ কি, ঠিক আছে? আমরা যে বিজনেস করছি এর পেছনে অবজেক্টিভসটা কি, বুঝতে পারছিস তো? প্রতিটা মানুষ যে কোনো কাজ করে না, তার পেছনে কিছু একটা কি থাকে। কোন আমরা যে অ্যাক্টিভিটিস গুলো করি না, অ্যাক্টিভিটিস মানে কি, আমরা যে সমস্ত কাজ করি তার পেছনে কি থাকে, একটা গোল থাকে। তো তুই পড়াশোনা করছিস তার পেছনে একটা গোল আছে, ঠিক আছে? তো তাহলে আমি আজকে যদি একটা ব্যবসা করি তার পেছনে গোল আছে, আমি যদি এখন কোচিং সেন্টার খুলি তার পেছনে একটা গোল আছে, ঠিক আছে? প্রতিটা মানুষ কিন্তু একটা গোলের পেছনে দৌড়ায়, মানে নির্দিষ্ট লক্ষ্যের পেছনে দৌড়ায়, ওর একটা লক্ষ্যটা স্থির থাকে। এটাই তো অবজেক্টিভ। তার জন্য তোকে কাজকর্ম করতে হবে, ঠিক আছে? তো কি লেখা আছে দেখ, অবজেক্টিভ অফ বিজনেস বলছে এন টুয়ার্ডস হুইচ দ্য অ্যাক্টিভিটিস অফ বিজনেস আর ডাইরেক্টেড, ঠিক আছে? ডাইরেক্টেড, ব্যাকেটে লেখা আছে ডাইরেক্টেড, ব্যাকেটে লেখা আছে এন্ড রেজাল্ট। মানে এই বিজনেসের অবজেক্টিভ কি, এন্ড রেজাল্ট। ব্যাপারটা বুঝতে না পারলে দেখ একটা এক্সাম্পল দেখলে বুঝতে পারবি। বলছে অবজেক্টিভ শুড বি ইন স্পেসিফিক টার্ম, অবজেক্টিভ হয় স্পেসিফিক টার্ম, মাস্ট নট বি জেনারেল টার্ম। যেমন ধর আমি তোকে এক্সাম্পল দিচ্ছি, এখানে এক্সাম্পলটা কি লেখা আছে দেখ, স্পেসিফিক টার্মের এক্সাম্পল কি লেখা আছে, সেল ইনক্রিজ বাই 10% ইন 1 ইয়ার। মানে আমার গোল কি আছে জানিস তো, আমার বিজনেসের গোল কি, 1 বছরের মধ্যে আমি আমার সেলটাকে কত পার্সেন্ট বাড়াতে চাইছি, 10% বাড়াতে চাইছি, আমার গোল। কিন্তু জেনারেল টার্ম কি, সেল বাড়াবো। জেনারেল টার্ম কি, সেল বাড়াবো, বুঝতে পারছিস তো? যেমন তোকে পরীক্ষায় পাস করতে হবে, এটা তো কি, এটা জেনারেল টার্ম। কিন্তু স্পেসিফিক টার্মটা কি, তোকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, 90% স্কোর করতে হবে, এটাকে বলা হয় স্পেসিফিক টার্ম। বোঝা গেল? স্পেসিফিক টার্ম কি, গোল। মানে আমরা যে কোনো যত অ্যাক্টিভিটিসই করি না কেন তার পেছনে একটা গোল থাকে, আমাদের একটা গোল থাকে, ঠিক আছে? এই গোলটাকে সাকসেস করার জন্য, গোলটাকে ফুলফিল করার জন্য আমাকে কি করতে হবে, সমস্ত অ্যাক্টিভিটিস করতে হবে। অ্যাক্টিভিটিস মানে কি, কাজকর্ম করতে হবে, আমাকে কাজকর্ম করতে হবে। তো এটাই হচ্ছে অবজেক্টিভস অফ বিজনেস। মানে আমি নর্মাল কথা বললাম, এ তোর বইতে লেখা নেই, এ তোর বইতে লেখা নেই, ঠিক আছে? আমি জাস্ট বলে দিলাম অবজেক্টিভ অফ বিজনেস জিনিসটা কি। এইবার আমাদের যে কোশ্চেন পরীক্ষা, আমি দেখুন কোশ্চেন দিলাম, কি কোশ্চেন ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওখানে একটাই কোশ্চেন এসে দেখ, যতগুলো কোশ্চেন দিচ্ছি আমি যত দেখলাম, ইকোনমিক অ্যাক্টিভিটিস অফ বিজনেস, বাংলায় বলছে ব্যবসার অর্থনৈতিক কার্যাবলী, আর কিছু নেই। বিজনেসের কটা অ্যাক্টিভিটিস হয় একটু ভালো করে শুনে নে। অবজেক্টিভস অফ বিজনেস, বিজনেসের না 4টে অ্যাক্টিভিটিস হয়। কি বললাম, বিজনেসের এই অবজেক্টিভস অফ বিজনেস, বিজনেসের অবজেক্টিভ করা 4টে অবজেক্টিভস, মানে ব্যবসার বা কারবারের 4টে উদ্দেশ্য। কি বললাম বল, কারবারের কটা উদ্দেশ্য বললাম, 4টে। মানে বিজনেসের অবজেক্টিভ করা 4টে। স্যার কি কি অবজেক্টিভ হতে পারে, আমি যে পড়াচ্ছি বা কেউ ধর বিজনেস করে তার পেছনে মেন উদ্দেশ্যটা কি থাকে, মেন অবজেক্টিভ কি থাকে বলতে পারবি? কেউ, হ্যাঁ বল, মুনাফা অর্জন করা, বললো মুনাফা অর্জন করা, এটাকে ইংলিশে বললে কি হবে, প্রফিট আর্ন। প্রতিটা মানুষ যেই বিজনেস করুক না কেন কি করে, মানে প্রফিট কামানোর জন্যই তো বিজনেস করে। আর কি মেন উদ্দেশ্য কিন্তু প্রফিট কামানো। যে কেউ কাউকে জিজ্ঞাসা করবে যে বিজনেস করবে, বিজনেস করার পেছনে মেন উদ্দেশ্য কি থাকে জানিস তো, প্রফিট কামানো। আর এটা প্রফিট কামানো বিজনেসের কোন অ্যাক্টিভিটিস এর মধ্যে পড়তে পারে, ইকোনমিক। কি বললাম, কোন অ্যাক্টিভিটির মধ্যে পড়তে, ভাব, চিন্তা ভাবনা করা, কোনো কোনো কঠিন জিনিস না। প্রফিট কামানো কি অ্যাক্টিভিটিস, ইকোনমিক। ইকোনমিক মানে কি, অর্থনৈতিক, অর্থনীতি, বুঝতে পারছিস তো, ইকোনমিক। তা প্রফিট কামানো বিজনেসের কি অ্যাক্টিভিটির মধ্যে পড়ে, ইকোনমিক অ্যাক্টিভিটির মধ্যে। কিন্তু বিজনেস কি শুধু প্রফিটই কামায়, বিজনেসে শুধু প্রফিট কামায় বিজনেস চলবে না, বিজনেস বন্ধ হয়ে যাবে। ওকে কিছু সোশ্যালের দিকেও ধ্যান দিতে হবে, সোশ্যাল অবজেক্টিভস এর দিকেও ধ্যান দিতে হবে। স্যার সোশ্যাল অবজেক্টিভস কি আমি এক্ষুনি লিখবো? যেমন ধর লোককে চাকরি বাকরির ব্যবস্থা করা, লোককে চাকরি দেওয়ার ব্যবস্থা করা, এগুলো সোশ্যালের মধ্যে পড়ে। আরো অনেক পয়েন্ট আছে, যেমন আমরা যখন দোকানে যাব কোনো জিনিস কিনবো, ন্যায্য দামে জিনিস কিনি না। ধর কোনো একটা জিনিসের দাম যদি 10 টাকা হয়, আমি কাস্টমার থেকে 100 টাকা নিতে পারি না, ন্যায্য দাম নিতে পারি। আরো অনেক পয়েন্ট, আমি দুটো পয়েন্ট জাস্ট বললাম, আমি বলবো ডিটেলসে বোঝাবো, ঠিক আছে? তো হিউম্যান অবজেক্টিভ, হিউম্যান মানে এমপ্লয়ি, আমাদের কোম্পানিতে যে সমস্ত এমপ্লয়িরা কাজ করে তাদের সঙ্গে ভালো ব্যবহার করা, তাদের দিক দেখতে হবে। তাহলে কি বুঝতে পারলি, ইকোনমিক মানে বিজনেসের অর্থনৈতিক পোর্শনটা দেখতে হবে। সোশ্যাল মানে সমাজটাকে নিয়ে দেখা হবে, সোসাইটিকে নিয়ে দেখা হবে। হিউম্যান মানে কি, কোম্পানি যারা কাজ করে তাদেরকে নিয়ে দেখতে হবে। ন্যাশনাল অবজেক্টিভস মানে হচ্ছে ধর, ন্যাশনাল মানে কি, জাতীয় স্তরে, ঠিক আছে? তো তোদের বইতে আমি বলেই, তোদের বইতে কি কি পয়েন্ট আছে, তোদের বইতে বেসিক্যালি যদি ওই যেই বইটা কিনেছিস সেই থিওরি বইটার নাম কি, গাঙ্গুলির বইটা, পিএল গাঙ্গুলি বা নিমাই বাগচির বইতে দুটো পয়েন্টই আছে, দুটোই আছে, ঠিক আছে? তো আর একটা বই কেউ কেন নায়ক নায়ক, ওর বইতে 4টে পয়েন্টই আছে। তার পরীক্ষায় কোনটা আসে আমি বলেছি, পরীক্ষায় ইকোনমিকই আসে, আর খুব জোর হলে সোশ্যাল আসে। ইকোনমিক আর সোশ্যাল মানে খুব টপ ক্লাস ইম্পর্টেন্ট ইকোনমিক, ঠিক আছে? ইম্পর্টেন্ট কোনটা বললাম, ইকোনমিক। ইকোনমিক খুব ভালো করে পড়বি, ইকোনমিক খুব ভালো করে পড়তে হবে। বল বল দেখি, ব্যবসার কটা উদ্দেশ্য বললাম, 4টে উদ্দেশ্য। কি কি উদ্দেশ্য, তুই বাংলায়, যে বাংলায় পড়ছি বাংলায় বল, কোনো সমস্যা নেই। ইকোনমিককে বাংলায় কি বলে, অর্থনৈতিক উদ্দেশ্য। তারপর কি, সামাজিক উদ্দেশ্য। হিউম্যান অবজেক্টিভ মানে মানবিক উদ্দেশ্য। আর ন্যাশনাল অবজেক্টিভ মানে জাতীয় উদ্দেশ্য। তাহলে কি কি বললাম বল, ইকোনমিক অবজেক্টিভস, তারপর সোশ্যাল অবজেক্টিভস, হিউম্যান অবজেক্টিভস, আর কি ন্যাশনাল অবজেক্টিভস। ব্যাস হয়ে গেল। এবার সব পড়ো, প্রথমে না ইকোনমিক অবজেক্টিভস পড়বো।
আমি বারবার বলছি, ধর তুই আজকে যদি কোনো ব্যবসা করছিস, ব্যবসার পেছনে মেন উদ্দেশ্যটা কি বল না? ব্যবসার পেছনে মেন উদ্দেশ্য কি? স্যার প্রফিট কামানো, টাকা কামানো, তাই তো? আচ্ছা, এখানে পয়েন্ট কি কি লিখেছি? বেসিক্যালি 3টে পয়েন্ট লিখেছি আমি বোঝাচ্ছি, 3টে পয়েন্ট ধরে ধরে বোঝাচ্ছি। কি লেখা আছে? সার্ভাইভাল। স্যার সার্ভাইভাল মানে কি জানি? সার্ভাইভাল মানে বলতে পারি কেউ? সার্ভাইভ করা মানে টিকে থাকা। টিকে থাকা, সার্ভাইভকে বাংলায় বলা হয় টিকে থাকা, ঠিক আছে তো? সার্ভাইভ মানে একটু ব্যাপারটা শুনে নে, নিজে থেকে লিখবি, নিজে থেকে বুঝবি, লিখবি, ঠিক আছে? সার্ভাইভ মানে কি? টিকে থাকা। কোথায় টিকে থাকা? তুই আজকে একটা বিজনেস করছিস, টিকে থাকা। সাপোজ আমি কোচিং সেন্টার স্টার্ট করেছি, দেখা গেল আমি 1 বছরের মধ্যে কোচিং সেন্টার গুটিয়ে দিলাম, মানে কি টিকে থাকতে পারলাম না? তো টিকে থাকা, বুঝতে পারছিস তো? টিকে থাকা। এবার তুই কখন টিকে থাকতে পারবি না? দেখা গেল তুই বিজনেসে, সাপোজ আমি উদাহরণ বলছি, তুই 10 লাখ টাকা ইনভেস্ট করলি, ঠিক আছে তো? তো প্রথম বছর 10 লাখ টাকা ইনভেস্ট করলি, টাকাই তুলতে পারলি না। তো দেখা গেল 1 লাখ 1.5 লাখ টাকা উঠলো, ওই বিজনেস করে ফায়দা কি? বছরের পর বছর ধরে তুই তোর ঘর থেকে টাকাগুলো বিজনেসে ঢালছিস, কোনো টাকা তুলতে পারছিস না। এটাকে সার্ভাইভ করতে পারবি? বেশি দিন টিকতে পারবি? বেশি দিন টিকতে পারবি না বিজনেসে। বুঝতে পারি, বোঝার চেষ্টা করবি। ডাউট থাকলে জিজ্ঞাসা করবি। ডাউট থাকবে না এখানে কি বললাম? তাহলে সার্ভাইভ মানে কি বললাম বল? সার্ভাইভ টিকে থাকা। কোথায় টিকে থাকবো? বিজনেসে টিকে থাকা। বিজনেসে টিকে থাকা, ঠিক আছে তো? তো দেখ কি বলছে, বেসিক পারপাস। বেসিক পারপাস কি মানে? বিজনেসের মেন পারপাসটা কি? টু সার্ভাইভ, টিকে থাকা। বিজনেসের মেন উদ্দেশ্যটা কি? মেন পারপাসটা কি? বিজনেসে টিকে থাকা। কি? এক্সিস্ট ইন কম্পিটিশন ফর লঙ্গার পিরিয়ড অফ টাইম। যতদিন না পর্যন্ত তুই বিজনেসের থেকে বেরিয়ে যাচ্ছিস, কম্পিটিশনে তোকে টিকে থাকতে হবে। কম্পিটিশন মানে বুঝিস তো? প্রতিযোগিতামূলক মার্কেটে তোকে টিকে থাকতে হবে। কারণ তুই যে বিজনেস করবি, তোর কম্পিটিটর অনেকে বেরিয়ে যাবে, ঠিক আছে? তো সুতরাং তোকে কি করতে হবে? তোকে মার্কেটে টিকে থাকতে হবে বেশ কিছু সময় ধরে, ঠিক আছে? আচ্ছা, মার্কেটে তুই টিকে থাকতে পারবি কখন? তুই বল, তুই আজকে একটা দোকান খুলেছিস, তুই দোকানটা টিকিয়ে রাখতে পারবি কখন? কি এমন কি করলে? হ্যাঁ বল। ও বলছে যে প্রফিট বেশি হলে। ব্যাপারটা কিছুটা কাছাকাছি গেছে। তুই বিজনেসে, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, বলছে পসিবল। এটা কখন পসিবল? অনলি হোয়েন, তখনই পসিবল, ঠিক আছে তো? কোম্পানি ইজ এবল টু কভার ইটস কস্ট। মানে তুই বিজনেসে ধর 10 লাখ, বা ধর তুই বিজনেসে ধর 1 লাখ টাকা ইনভেস্ট করেছিস, বিজনেসে 1 লাখ টাকা ইনভেস্ট করেছিস। এবার দেখা গেল তুই বিজনেস থেকে ধর 70,000 টাকা তুলতে পারলি, তুই কি বিজনেস টিকে থাকতে পারবি? তুই 1 লাখ টাকা ঘর থেকে নিয়ে বিজনেস করলি, তোকে তো 1 লাখ টাকা তো অ্যাটলিস্ট তুলতে হবে। অ্যাটলিস্ট তো 1 লাখ টাকা তুলতে হবে। তুই 70,000 টাকা তুললি, তো 30,000 টাকা তোর ঘাটতি হয়ে গেল, লস হয়ে গেল। তো এরকম ভাবে বিজনেস টিকে থাকতে পারবি না। তাহলে কি বলছে, এটা কখন পসিবল? টু কভার ইটস কস্ট, অর্থাৎ তুমি বিজনেসে যত টাকা লাগিয়ে সেই টাকাটা তোলো, সঙ্গে কিছু, সঙ্গে কি কিছু প্রফিট তোলো। এটাই হচ্ছে সার্ভাইভাল। বুঝতে পারলি? বুঝতে পারছিস তো ব্যাপারটা? সার্ভাইভাল কি আছে, এই হচ্ছে সার্ভাইভাল, ঠিক আছে তো? নেক্সট পয়েন্ট কি বলেছে দেখ, প্রফিট। বিজনেসের মেন উদ্দেশ্য কি? মোস্ট ইম্পর্টেন্ট কি? প্রতিটা মানুষ, তুই কাউকে যদি জিজ্ঞাসা করি যে বিজনেস করে, আচ্ছা বিজনেস করো কেন করো তুমি বিজনেস, ও বলবে কি? ও তখন কি বলবে জানিস? খাওয়া দাওয়ার জন্য। বুঝতে পারছি? খাওয়া দাওয়ার জন্য মানে আমার ঘর সংসার চালানোর জন্য বিজনেস করতে হয়, ঠিক আছে? তাহলে কি ঘর সংসার, বিজনেসে কি নিয়ে আসে ও? টাকা নিয়ে আসে, মানে প্রফিটের টাকাটা ঘরে নিয়ে আসে, ওটা দিয়ে সংসার চলে। কি বললাম বুঝতে পারলি তো? তাহলে কি, কেন আমরা বিজনেস করি? মোস্ট ইম্পর্টেন্ট টু আর্ন অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ প্রফিট। অ্যাডিকুয়েট মানে পর্যাপ্ত পরিমাণ প্রফিট, পর্যাপ্ত পরিমাণ, ঠিক আছে? এমন না যে প্রচুর প্রফিট নেবো, প্রচুর প্রফিট নেবো, না, যতটা দরকার ততটা প্রফিট নেবো। কি তোর মনে হয় তুই একটা কোনো দোকানে চা খেয়ে 6 টাকা চাটা, তোর থেকে 600 টাকা নিয়ে নিল, এরকম তোর প্রচুর প্রফিট হয়ে গেল? ওরম না। অ্যাডিকুয়েট প্রফিট মানে যতটা নেওয়া উচিত ততটাই প্রফিট করবে। বেশি অতিরিক্ত প্রফিট করলে কি হবে? তুই ধর স্যার অতিরিক্ত প্রফিট করলে কি হতে হবে? তুই যদি অতিরিক্ত খাবার খাস কি হবে বল? তুই বল, অতিরিক্ত খাবার খেলে কি হবে? শরীর খারাপ হয়ে যাবে, প্রচুর শরীর খারাপ হয়ে যাবে। তো সুতরাং বিজনেস অতিরিক্ত প্রফিট করলে বিজনেস জন্য কখনোই ভালো নয়। বিজনেসের জন্য কখনোই ভালো নয় অতিরিক্ত প্রফিট করা। ততটাই প্রফিট করা উচিত যেটা না করলে আমার বিজনেস চলবে না, ঠিক আছে তো? বিকজ ইট ইজ ভেরি এসেন্সিয়াল ফর সার্ভাইভাল। মানে বিজনেসটাকে তুমি টিকিয়ে রাখতে গেলে প্রফিট করা জরুরি। এইমাত্র বললাম, বিজনেসটাকে সার্ভাইভ করতে গেলে, যেমন আমি ধর টিউশন করাচ্ছি, যদি যদি আমার ধর আমি এখন অনলাইন টিউশন করাচ্ছি, আমার যদি সত্যি অনলাইন থেকে কিছু না আসে, তাহলে আমি কেন করাবো অনলাইন? বেকার খাটবো কেন? বেকার কেন খাটবো? কি বুঝতে পারছিস তো? তাহলে আমাকে সার্ভাইভ, টিকে থাকার জন্য কি দরকার? প্রফিটটা অবশ্যই দরকার। আর কি বলছে? গ্রোথ। গ্রোথ বুঝিস? গ্রোথ মানে জানিস কি বলতে পারি? গ্রোথ মানে, হ্যাঁ, বৃদ্ধি। গ্রোথ মানে বৃদ্ধি। মানে বিজনেস কখন বাড়বে বল দেখি? তুই যে বিজনেস করেছিস, বিজনেসটা কখন বাড়বে বল? বিজনেসে যদি তোর লাভ না হয়, বিজনেস কোনদিন বাড়াতে পারবি? কোনদিন বাড়বে না। বিজনেস বাড়াতে গেলে বিজনেস অবশ্যই প্রফিট করতে হবে। উইদাউট প্রফিট বিজনেস কখনো গ্রো করবে না, ঠিক আছে তো? তারপর কি বলেছে বল? এক্সপেনশন অফ বিজনেস। তো বিজনেসটাকে বড় করতে চাস, তুই বিজনেসটাকে বড় করতে চাস, আলটিমেট মেন উদ্দেশ্যটা কি? অবজেক্টিভটা কি হবে? প্রফিট। প্রফিট যদি না করতে পারিস, তাহলে তুই বিজনেসে, না তুই বিজনেস সার্ভাইভ করতে পারবি, না তুই বিজনেসে গ্রো করতে পারবি, না তুই এক্সপেন্ড করতে পারবি। বুঝতে পারছিস তো কি বললাম? নেক্সট কি বলছে? গ্রোথ। গ্রোথটা কি বলেছে?
সাকসেস অফ বিজনেস বলছে কি, সাকসেস অফ বিজনেস, বিজনেসের সাকসেস মেজার করা হয় কিসের উপর? গ্রোথ রেট। তোর বিজনেস যদি গ্রোথ হয় তাহলে কি বল না, তোর বিজনেস যদি গ্রো হচ্ছে, আমরা বলি না এই গ্রো হচ্ছে, তাহলে বিজনেস সাকসেস হচ্ছে কি হচ্ছে না? বিজনেস, যেই বিজনেস যত বেশি গ্রো হবে তার সাকসেস হবে, ঠিক আছে? গ্রো হলেই সাকসেস হয়। তো বলছে গ্রোথ রেটটা কি দিয়ে মেজার করি? ইন টার্মস অফ সেল। স্যার কি করে বলুন না স্যার, আমি কি করে বুঝবো আমার বিজনেস গ্রো হচ্ছে কি গ্রো হচ্ছে না, কি করে বুঝবো বলুন না? আরে তোর বিজনেস খুলেছিস, যদি সেল প্রচুর বাড়তে থাকে তাহলে তোর বিজনেস গ্রো হচ্ছে। বুঝতে পারলি কি বললাম? সেল বাড়ছে, সেল বেড়ে যাওয়া মানে বুঝিস, তুই একটা মিষ্টির দোকান খুলেছিস, দেখি দোকানের বাইরে প্রচুর লোক লাইন দিচ্ছে, মানে সবাই মিষ্টি কিনছে, তার মানে কি হচ্ছে? তো সেল বাড়ছে, তো সেল বাড়ছে মানে কি? বিজনেসের গ্রো হচ্ছে, ঠিক আছে? তো তারপর কি নাম্বার অফ ব্রাঞ্চেস, তুই ধর আজকে সাপোজ ধর আমি তোকে উদাহরণ বলছি, আমি তোর এখানে দমদমে পড়াচ্ছি, এরকম ধর আমি আরো 5-6টা জায়গায় ব্রাঞ্চ খুলে নিই, তাহলে আমি এখানে যে কজন স্টুডেন্ট পড়ে 5-6 জায়গায় স্টুডেন্ট আরো বেশি পড়াবে কম পড়াবো? স্যার অনেক বেশি পড়াবে, তাহলে আপনার সেল বাড়বে, মানে স্টুডেন্ট সংখ্যা বাড়বে, মানে আমার ইনকাম বাড়বে। বুঝতে পারছিস তো? বলছে যত খুশি ব্রাঞ্চ, মানে যত ব্রাঞ্চ খুলবো তত আমার বিজনেস গ্রো হবে। আর কি বলেছে? নাম্বার অফ প্রোডাক্ট, আগে আমি একটা প্রোডাক্ট বেচতাম, এখন তো 10টা প্রোডাক্ট বেচছি, তাহলে কি হবে? আমার বাড়বে না? তো কনসেপ্টটা বুঝে, কনসেপ্টটা মেইন জরুরি। আর কি নাম্বার অফ এমপ্লয়িজ, দেখ তুই বিজনেসে, তোর বিজনেস যদি গ্রো হয় তাহলেই তো লোককে নিবি। তোর ধর সাপোজ বোঝ, তুই আজকে একটা বিজনেস খুলেছিস, তুই বিজনেসে একা চালিয়ে দিতি, কিন্তু তোর বিজনেস এতটাই বড় হয়ে গেছে একা চালাতে পারছিস, তখন কি করবি? তাহলে কখন তুই বিজনেসে লোক নিয়ে আসবি? বিজনেস গ্রো করলে, হ্যাঁ কি না? তো বিজনেস গ্রো করলে লোক নিয়ে আসবে। তো পয়েন্ট গুলো বুঝতে পেরেছিস তো? আরো কিছু পয়েন্ট আছে, দেখ একটা পিডিএফ পাঠিয়েছি, 3টে পয়েন্ট আরো অ্যানালাইসিস করে দিচ্ছি। বলছে কি দেখ, যেহেতু পরীক্ষায় ইকোনমিক অ্যাক্টিভিটিস আসে না, এই যে এটা লিখে দিয়েছি, এই যে এটা পয়েন্টটা বললাম তো, কটা পয়েন্ট বললাম? 1টা 2টো 3টে বললাম, আবার ওখানে 3টে 6টা পয়েন্ট, এনাফ লিখেছি, বেশি কিছু বলতেও হবে না, ঠিক আছে? তারপর তুই তোর বই একবার রিড করতে পারিস, অসুবিধা নেই। বলছে কি ইকোনমিক অবজেক্টিভ অফ বিজনেস, কি লেখা আছে প্রথমে? বিজনেস ইজ বেসিক্যালি অ্যান ইকোনমিক অ্যাক্টিভিটি। ওরা বলেছে কি বিজনেস হচ্ছে এক ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটি, বলতে পারি কি বলতে পারি না? বিজনেস কি এক ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটি, ঠিক আছে? হেন্স ইটস প্রাইমারি অবজেক্টিভস আর ইকোনমিক ইন নেচার। তা আমাদের প্রাইমারি অবজেক্টিভস কি? বিজনেস করার পেছনে মেন অবজেক্টিভসটা কি? ইকোনমিক, ঠিক আছে? তো মেন ইকোনমিক অবজেক্টিভস কি? প্রথমে হচ্ছে আর্নিং প্রফিট। বল সত্যি কি আর্নিং প্রফিট আর বোঝানোর দরকার আছে? আর্নিং প্রফিট দেখ, এই যে আর্নিং প্রফিট দেখ, এই যে প্রফিটের কথা এটাই বলছি, এখানেই ওখানে লেখা আছে, পড়ে দিচ্ছি। কি বলছে? আ বিজনেস এন্টারপ্রাইজ ইজ এস্টাবলিশ ফর আর্নিং সাম ইনকাম। আমরা বিজনেস কেন করি? কিছু টাকা কামানোর জন্য। প্রফিট ইজ এসেন্সিয়াল ফর দ্য সার্ভাইভাল অফ দ্য এভরি বিজনেস। প্রতিটা বিজনেসে টিকে থাকতে গেলে তোমার প্রফিট করা খুবই জরুরি, ঠিক আছে? প্রতিটা বিজনেসে টিকে থাকতে গেলে প্রফিট করা খুবই জরুরি। তারপর কি বলছে? প্রফিট এনেবল a businessman to stay in business by maintaining intact the well producing capacity of its resources। দেখ এই লাইনটার মানে কি বলেছে? তুই বিজনেস করার জন্য প্রচুর রিসোর্সেস নিয়ে, স্যার রিসোর্সেস জিনিসটাকে একটু বোঝান তো। রিসোর্সেস মানে মেশিন। তুই বিজনেস করার জন্য প্রোডাকশন করছিস, প্রোডাকশন করতে গেলে কি হয়? মেশিন নিয়ে আসছিস। তুই যদি সেইভাবে প্রফিট কামাতেই না পারিস, তাহলে মেশিনগুলোকে তুই ইউটিলাইজই করতে পারলি না, তাহলে এটা ঠিক নয়। এখানে এই কথাটাই লিখেছে, ভালো করে পড়তে হবে, এটা, ঠিক আছে? বলছে প্রফিট এনেবল আ বিজনেসম্যান টু স্টে ইন বিজনেস। কোনো বিজনেসম্যান বিজনেসে টিকে থাকতে গেলে ওকে প্রফিট করতে হবে, ঠিক আছে? বাই মেনটেনিং ইনট্যাক্ট, ঠিক আছে, ইনট্যাক্ট দ্য ওয়েলথ প্রডিউসিং ক্যাপাসিটি অফ ইটস রিসোর্সেস, ঠিক আছে? তো তুই ওয়েলথ গুলো প্রডিউস করিস কোথা থেকে? তোর রিসোর্স ইউজ করে। রিসোর্স মানে কি স্যার? মেশিন। মেশিন ইউজ করেই তো তুই মেশিন ইউজ করেই তো তোর প্রোডাকশন করিস। তাহলে মেশিন যদি প্রপারলি ইউটিলাইজ করতে না পারিস, প্রফিট না হলে তুই মেশিন কি করে ইউটিলাইজ হবে? এই জিনিসটা বুঝতে হবে। তারপর তোর কোম্পানিতে যে সমস্ত লেবার বা ওয়ার্কাররা কাজ করতে মাইনা দিবি কি করে যদি প্রফিট করতে না পারিস? তারপর কি বলছে? প্রফিট আর অলসো নেসেসারি ফর দ্য এক্সপেনশন এন্ড গ্রোথ অফ দ্য বিজনেস। বিজনেস গ্রো করার জন্য কি দরকার? প্রফিট নেসেসারি। তো এই জিনিসগুলোই বলেছে, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোই বলা হয়েছে। তারপর কি এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, তোরা বেঙ্গলি পড় বা ইংলিশে পড়, এই পয়েন্টটা খুব ভালো করে বুঝে নে। তারপর যারা বাংলায় পেয়েছি বাংলার পড়ে আমি পড়ে দিচ্ছি। ক্রিয়েটিং কাস্টমার ক্রিয়েট করা। কি বললাম বুঝতে পারলি? দেখ কি কি পয়েন্ট বললাম, অলরেডি গ্রোথ বলে দিয়েছি, আর কি বলেছি বল? প্রফিট বলেছি আর সার্ভাইভাল, 3টে বলেছি। আর একটা পয়েন্ট এখন যেটা বললো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে ক্রিয়েশন অফ কাস্টমার ক্রিয়েট করা কিন্তু বিজনেসের একটা ইকোনমিক অবজেক্টিভস এর মধ্যে পড়ে, কাস্টমার ক্রিয়েট করা। দেখ কি লিখেছে, বলছে আচ্ছা তুই নিজেও ভাব, তুই যদি কাস্টমার ক্রিয়েট করিস তাহলে কি হবে? তোর প্রচুর সেল বাড়বে, কোনো সন্দেহই নেই এখানে। বলছে কি প্রফিট অ্যারাইজ ফ্রম দ্য বিজনেসম্যান এফোর্ট টু স্যাটিসফাই দ্য নিডস অ্যান্ড ওয়ান্টস অফ কাস্টমার, ঠিক আছে? তুই প্রফিট হবে, অ্যারাইজ হয় মানে প্রফিটটা তোর হবে কি, ঠিক আছে? কখন প্রফিট হবে? বিজনেসম্যান যদি এফোর্ট দেয়,
বিজনেসম্যান এফর্ট মানে বুঝিস তো, বিজনেসম্যান এফর্ট মানে বুঝতে পারছিস, এই আমি তোকে পড়াতে তোকে প্রচুর এফর্ট দিচ্ছি, ঠিক আছে, মানে খাটছি। তো বিজনেসম্যান যদি প্রচুর এফর্ট দেয় তাহলে প্রফিট অ্যারাইজ হবে, ঠিক আছে, টু স্যাটিসফাই নিডস। এবার আমার দোকানে যে সমস্ত কাস্টমার আসবে না, তারা কি চায়, তাদের ডিমান্ডটা কি, তার কথা শুনতে হবে, কি বুঝতে পারলি তো? তাই বলছে কাস্টমার নিডস অ্যান্ড ওয়ান্টস। নিডস অ্যান্ড ওয়ান্টস মানে বুঝিস তো, তুই দোকানে গিয়ে তুই যখন যে জিনিসটা চাইবি দোকানদারকে সেই জিনিসটা দিতে হবে তো, মানে দোকানদার মানে কাস্টমারের কি পছন্দ সেই অনুযায়ী তো দেবে। তুই কোনো দোকানে একটা ফোন কিনতে গেছিস, তোর পছন্দ মনেই তো জিনিসটা দেবে, ঠিক আছে তো? বলছে আ বিজনেসম্যান ক্যান আর্ন প্রফিট অনলি হোয়েন দেয়ার আর এনাফ কাস্টমার টু বাই অ্যান্ড পে ফর দ্য গুডস অ্যান্ড সার্ভিসেস প্রডিউসড। তো সুন্দর কথা বলেছে, বিজনেসম্যান ক্যান আর্ন প্রফিট, বিজনেসম্যান প্রফিট করবে অনলি হোয়েন, ঠিক আছে তো, দেয়ার আর এনাফ কাস্টমার। বিজনেসে যদি প্রচুর কাস্টমার হয় তাহলে প্রফিট হবে কি হবে না বল না? বিজনেসে যদি প্রচুর কাস্টমার হয় প্রচুর প্রফিট হবে, ঠিক আছে। কি করে প্রফিট হবে? বিজনেসে যদি প্রচুর কাস্টমার হয় সেলটা হয়তো কমিয়ে দিলি, তুই সেল মানে প্রাইসটা কমিয়ে দিলি, কিন্তু যেহেতু প্রচুর কাস্টমার আসছে তাহলে আলটিমেটলি প্রফিট বেড়ে যাচ্ছে না। তো এখানে বলেছে বিজনেসম্যান ক্যান আর্ন প্রফিট অনলি হোয়েন দেয়ার আর এনাফ কাস্টমার টু বাই অ্যান্ড পে ফর দ্য গুডস অ্যান্ড সার্ভিসেস প্রডিউসড। তারপর বলেছে কি, দ্য কাস্টমার ইজ ইন দ্য ফাউন্ডেশন অফ বিজনেস। কাস্টমার কি জানিস? কাস্টমার জানি বিজনেসের বেস কি জানিস? বিজনেসের বেস কি জানিস? বলতে হবে বিজনেসের বেস কাস্টমার। কাস্টমারই হচ্ছে মেন বিজনেসের। তুই প্রতিটা মানুষ যে দোকান খুলেছে তাদের মেন বেসটা কি জানি? কাস্টমার। উইদাউট কাস্টমার বিজনেস কিছুই নেই, বিজনেসে কিচ্ছু নেই, বিজনেস চলবেই না কাস্টমার ছাড়া। এখানে বলছে দ্য কাস্টমার ইজ ইন দ্য ফাউন্ডেশন অফ বিজনেস। বিজনেসের ফাউন্ডেশনই হচ্ছে কাস্টমার অ্যান্ড কিপ ইট ইটস এক্সিস্টেন্ট। এবং যতদিন বিজনেস টিকবে এক্সিস্ট করবে ততদিন কাস্টমারই মেন। তো বলছে নো বিজনেস ক্যান সাকসিড, বিজনেস কখনোই সাকসেস পাবে না উইদাউট প্রোভাইডিং কাস্টমার, ঠিক আছে। কাস্টমার যদি তুই ক্রিয়েট করতে না পারিস তাহলে বিজনেসে কখনো সাকসেস আশাই করবি না, বিজনেস সাকসেস আসবেই না কাস্টমার ছাড়া। কেননা কাস্টমার আসবে, কাস্টমারকে মাল বেচবি, মাল বেচে টাকা আসবে, টাকা দিয়ে তো চলবে। তাই বলছে কাস্টমার্স ভ্যালু ফর দেয়ার মানি। এবার বলছে ইন অর্ডার টু আর্ন প্রফিট, ইন অর্ডার টু আর্ন প্রফিট বিজনেস মাস্ট সাপ্লাই বেটার কোয়ালিটি। আচ্ছা, আমি যে বিজনেস খুলছি আমাকে ভালো গুডস সাপ্লাই করতে হবে যে কাস্টমার আসবে, নাকি খারাপ গুডস দিয়ে দেবো বল? ভালো গুডস দিতে হবে তো। তাই আমি খারাপ গুডস দিই তাহলে কি হবে ভাব, আর কাস্টমার আসবে, বিজনেসই চলবে না। তো বলছে কি ইন অর্ডার টু আর্ন প্রফিট বিজনেস মাস্ট সাপ্লাই বেটার কোয়ালিটি গুডস অ্যান্ড সার্ভিসেস এট রিজনেবল প্রাইস। ভালো করে শুনবি, রিজনেবল প্রাইসে দিতে হবে। তো জিনিসের দাম দেখতে হবে যে ধর একটা জিনিসের দাম 6 টাকা, তুই তার থেকে 10 টাকা তুই নিতে পারিস না। আশেপাশে সব দোকানে 6 টাকা চলছে, তোর দোকানে 10 টাকা, তোর দোকানে আসবে কোনোদিন আসবে না। তো এইগুলো তোকে বুঝতে হবে। বলছে দেয়ার ফর ক্রিয়েশন অ্যান্ড স্যাটিসফ্যাকশন অফ কাস্টমার ইজ অ্যান ইম্পর্টেন্ট ইকোনমিক। তাহলে ইম্পর্টেন্ট অবজেক্টিভস কি? তাহলে তুই জিনিসটা কি বুঝতে পারলি যে কাস্টমার ক্রিয়েট করা কিন্তু বিজনেসের এক ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটিস। তাহলে এই পয়েন্টটা তোকে অবশ্যই লিখতে হবে। কি বলছে? ক্রিয়েশন অফ কাস্টমার, বাংলায় কি বলিস? ক্রেতা সৃষ্টি। ক্রেতা সৃষ্টি করা বিজনেসের এক ধরনের অর্থনৈতিক উদ্দেশ্য। তুই যখন লিখবি না বাংলায় যা লিখবি, ক্রেতা সৃষ্টি হলো কারবারের একটি অন্যতম অর্থনৈতিক উদ্দেশ্য। তারপর আবার এক লাইন লিখতে হবে, আমি বলে দিচ্ছি বাংলা বইতে কি লিখতে হবে, ঠিক আছে তো? মানে বুঝতে পারছিস তো? আমি দেখ বাংলাতে ওইভাবে ধরে বোঝাচ্ছি না কেন, এই টার্মগুলো ইংলিশও তোদের মাথায় খুব সুন্দর মাথায় ঢুকবে, তারপর তুই নিজে লিখতে পারবি। আমি বাংলা বলে দিচ্ছি ব্যাপারটা কি। লাস্ট পয়েন্ট, ইনোভেশন। ইনোভেশন বুঝিস? ইনোভেশন সম্পর্কে আইডিয়া আছে? বলতে পারবি ইনোভেশন জিনিসটা কি? তোরা সবাই জানিস, সবাই জানিস ইনোভেশন জিনিসটা কি, কিন্তু হয়তো এখন হয়তো বুঝতেই পারছিস ইনোভেশন কি। যেমন ধর তোরা ফোনের উদাহরণ বলি, ব্ল্যাকবেরি ফোনের নাম শুনেছিলি কখনো? ব্ল্যাকবেরি ফোনের নাম শুনেছিলি? বহুদিন আগে ব্ল্যাকবেরি মার্কেটে ছিল। নোকিয়া ফোনের নাম শুনেছিলি? নোকিয়া ফোন, নোকিয়া ফোন জানি মার্কেট থেকে উঠে গেছে। এখন তুই বলবি স্যার নোকিয়া ফোন আবার নতুন এসছে, ওই ফোন আর আসেনি নোকিয়া। নোকিয়া একসময় মার্কেট কাঁপিয়েছিল, জানিস তোরা? এক সময় 2000 বা 2004-05 দিকে মার্কেট কাঁপিয়েছিল নোকিয়া, ওর উপর কেউ ছিল না। দেখবি বাড়িতে যদি বাবা বা মা এরা থাকে, মানে এরা যে এদের যে ফোন গুলো আছে যারা বিজনেস করে তাদের নোকিয়ার ফোন আছে ওদের কাছে, ছোট ছোট নোকিয়ার ফোন দেখবি অনেকের কাছে আছে বাড়িতে। বাড়িতে ও যা ফোন যা সার্ভিস দিয়েছে না, আমার বাড়িতে এখনো নোকিয়ার ফোন আছে, কিচ্ছু হয়নি। 2004 সালে কেনা, এখনো কিছু হয়নি। ওই ফোনটা নিয়ে দেয়ালে ছুঁড়ে মারবো, আবার আমার কাছে ক্যাশ ধরবে, বুঝিস তো? কিচ্ছু হবে না ফোনে, মানে এত এত সুন্দর ফোন। জানিস ও কি করেছে? ও সেই সময় মারাত্মক বিজনেস কাঁপিয়েছে, কিন্তু ও না ইনোভেশনই করেনি। ও ইনোভেশনই করেনি, ও ভাবেইনি যে কাস্টমার কি চেতে পারে আগামী দিনে। ও কাস্টমার কথা ভাবেইনি। তুই যত টাইম যাবে না, যত টাইম টু টাইম যাবে না, কাস্টমার কথা ভাবতে হবে, ইনোভেশন করতে হবে, ঠিক আছে? ইনোভেশন। এবার দেখ সেই দিক দিয়ে তুই দেখ, তুই নিশ্চয়ই মার্কেটে এখন নতুন নতুন কি কোম্পানি চলে এসেছে। পরে তো স্যামসাং চলে এসেছে, স্যামসাং কেও পিছনে ফেলে দিয়েছে, কে জানিস? ওপো ভিভো। স্যামসাং কেও পিছনে ফেলে দিয়েছে ওপো ভিভো।
তো এইগুলো যে যত বেশি ইনোভেশন করবে তার জন্য বিজনেস তত বেটার। দেখ এখানে কি লিখেছে, তুই বুঝতে পারবি ইনোভেশন মধ্যে কি কি পড়ে। বলছে বিজনেস ক্যান বি সাকসেসফুল, তোর বিজনেস সাকসেস তখনই হবে, ঠিক আছে তো। যেমন ধর সাপোজ ধর আমি তোকে বলছি, ধর এই করোনার পরবর্তী সময় ধর আমরা আগে কি করতাম, আমরা ঘরে বসতাম, ঘরে বসে স্টুডেন্ট নিয়ে অফলাইনে বসেই পড়াতো। এখনো তোরা অফলাইনে পড়ছিস, কিন্তু এই যে করোনা চলে আসলো তারপর আমরা কি করলাম, যে আমি অনেকে ভাবলাম যে আগামী 10 বছরের মধ্যে এই অফলাইন জিনিসটা হয়তো উঠেই যেতে পারে, তাহলে আমাকে এমন কিছু ব্যবস্থা করতে হবে যাতে আমার বিজনেসটা গ্রো করা যায়, মানে আমার টিউশনটা গ্রো করা যায়। তাহলে আমাকে খুব ভালো করে বলতে ইনোভেট করতে হয়েছে, আমাকে কি করে টেকনোলজি ইউজ করতে হয়েছে, যে কি করে স্টুডেন্টরা আমার লোকাল এরিয়ার বাইরের স্টুডেন্টও পড়তে পারে, ইনোভেট করতে হয়েছে, ঠিক আছে। এইগুলো ইনোভেশনের মধ্যে পড়ে। বিজনেস ক্যান বি সাকসেসফুল অনলি হোয়েন ক্রিয়েট নিউ ডিজাইন, তোমাকে নতুন ডিজাইন ক্রিয়েট করতে হবে। ফোনের কথা যদি ভাবিস, ফোনের আগে যে ডিজাইন ছিল বা নোকিয়ার যে ডিজাইন ছিল, এখন তুই কাউকে দিলে ওই ডিজাইন কেউ নেবে? স্যার কেউ নেবে না, নতুন ডিজাইন চাই লোকে, নতুন ডিজাইন। তারপর কি বেটার মেশিন। আচ্ছা এই যে নতুন ডিজাইন করতে গেলে কি লাগবে, তোর ভালো মেশিন লাগবে, ভালো মেশিন ছাড়া কাজ করতে পারি না স্যার, পারবো না। তাও কি ইমপ্রুভ টেকনিকে ডেভেলপ করতে হবে, টেকনিকটাকে ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে তো। তা বিজনেস কখন সাকসেস হবে, নতুন ডিজাইন ক্রিয়েট করতে হবে, নতুন ভালো মেশিন লাগবে, ঠিক আছে, আর ইমপ্রুভ টেকনিক লাগবে। বলছে ইনোভেশন ইনক্লুডস, ইনোভেশনের মধ্যে কি কি ইনক্লুড থাকে, ইমপ্রুভমেন্ট ইন ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টটাকে ইমপ্রুভ করতে হবে। মানে ম্যানেজমেন্ট মানে কি, মানে ম্যানেজমেন্টকে বাংলায় বলা হয় ব্যবস্থাপনা, ব্যবস্থাপনাকে উন্নতি করতে হবে। ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট সব বুঝতে পারবি। যেমন ধর তোর বাড়িতে তোর ঘরে ম্যানেজ কে করে, তোর মা ম্যানেজ করে। একটা বিজনেসে কে ম্যানেজ করে, মালিক না, ম্যানেজমেন্ট ম্যানেজ করার জন্য লোক থাকে আলাদা, পুরো ম্যানেজটা করে, ঠিক আছে তো। তো এইগুলো তোকে বুঝতে হবে। বলছে ইনোভেশনের মধ্যে ইনক্লুড কি আছে, ইনোভেশন ইমপ্রুভমেন্ট ইন ম্যানেজমেন্ট, প্রোডাকশন এন্ড সেলিং সার্ভিস, ঠিক আছে, এইগুলো কিন্তু ইনোভেশনের মধ্যে পড়ে। বিজনেস ফার্ম ইনভেস্ট মানি, মানে বিজনেস ফার্ম, বিজনেস না মানি ইনভেস্ট করবে। মানি কি কি ইনভেস্ট করে বিজনেসম্যান, মানি টাকা দেয়। তো যে ব্যবসার যে মালিক সে কি ইনভেস্ট করে বিজনেসে, টাকা ইনভেস্ট করবে। আর কি ইনভেস্ট করবে স্যার, টাইম, মানে সময় ইনভেস্ট করবে, সময়, ঠিক আছে তো। আর কি ইনভেস্ট করবে, এফর্ট, সময় ইনভেস্ট করবে। আর কি ইনভেস্ট করে বল, এফর্ট, এফর্ট ইনভেস্ট করে কোথায়, আর এন্ড ডি, স্যার আর এন্ড ডির ফুল ফর্ম রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট, ঠিক আছে তো। টু ইন্ট্রোডিউস ইনোভেশন, নতুন নতুন ইনোভেশন করার জন্য ওকে টাকা ইনভেস্ট করতে হবে, সময় ইনভেস্ট করতে হবে, এফর্ট ইনভেস্ট করতে হবে রিসার্চ এন্ড ডেভেলপমেন্টে। আর বলেছে ইনোভেশন ইনক্লুডস অল এফর্টস মেড ইন পারফেক্টিং দ্য প্রোডাক্ট এন্ড মিনিমাইজিং দ্য কস্ট এন্ড ম্যাক্সিমাইজিং দ্য বেনিফিট অফ কাস্টমার। তোকে চেষ্টা করতে হবে, বলছে ইনোভেশনের মধ্যে ইনক্লুড সমস্ত এফর্ট পড়বে মেড ইন দ্য প্রোডাক্টটাকে পারফেক্ট করার জন্য অনেক এফর্ট দিতে হবে। আর কি তাতে কি হবে, মিনিমাইজ দ্য কস্ট, খরচা কম হবে। আর খরচা কম হলে কাদের বেনিফিট হবে, কাস্টমারদের বেনিফিট হবে। আমি তো এটাই বলেছে। তোদের বেঙ্গলি বইতে কি লেখা আছে বলে দিচ্ছি। এবার দেখ সোশ্যাল অবজেক্টিভস, মানে বিজনেসের সোশ্যাল অবজেক্টিভস কি, সোশ্যাল অবজেক্টিভ মানে হচ্ছে সামাজিক উদ্দেশ্য, সমাজের প্রতি ওদের কি কি উদ্দেশ্য থাকে, মানে বিজনেসম্যান বা বিজনেস যারা করে। বিজনেস ইউজ রিসোর্সেস অফ সোসাইটি, মানে বিজনেসম্যান যে বিজনেস করছে ও কি ইউজ করে, মানে সোসাইটিতে যত রিসোর্সেস আছে সেইগুলো ইউজ করেই ও বিজনেস করছে, ঠিক আছে তো। বলছে আর্ন প্রফিট, ঠিক আছে, আর্ন প্রফিট বাই সেলিং ইটস প্রোডাক্ট টু সোসাইটি, ঠিক আছে। এবং প্রফিট করবে বিজনেসম্যান, যে প্রফিট করবে কি করে, প্রোডাক্ট গুলো বেচে। কোথায় বেচবে প্রোডাক্ট গুলো, ও প্রোডাক্ট কোথায় বেচবে, ধর আমি বিজনেস করছি, বিজনেস করে যে আমি যে প্রোডাক্টটা বেচবো কোথায় বেচবো, সোসাইটিতেই বেচবো। কাস্টমার কোথায় থাকে, সোসাইটিতেই থাকে, তা সোসাইটিকেই বেচবো। সো বিজনেসম্যান মাস্ট ডু সামথিং ফর সোসাইটি, তাই সোসাইটির জন্য বিজনেসম্যানকে বেশ কিছু কাজ করতে হয়, ঠিক আছে তো। অলসো বিকজ, ঠিক আছে, ইট ক্যান নট সার্ভাইভ ফর লং রান বাই ইগনোরিং সোসাইটি ইন্টারেস্ট। সোসাইটির কথা যদি বিজনেস না ভাবে তাহলে কিন্তু বেশি দিন কিন্তু মার্কেট টিকে থাকতে পারবে না। সোসাইটির কথা অবশ্যই ভাবতে হবে। সেইগুলো কি, এইগুলোতে ইন্টারাকশন দিলাম। এবার হচ্ছে সাপ্লাই অফ ডিজায়ার্ড কোয়ালিটি অফ প্রোডাক্ট, মানে সোসাইটিকে যেই প্রোডাক্ট আমি সাপ্লাই করব সেই প্রোডাক্টটা কেমন হতে হবে, অবশ্যই ভালো প্রোডাক্ট হতে হবে। তাই লিখেছি টু সার্ভাইভ ইন লং রান, লং রানে যদি সার্ভাইভ করতে চায় কোনো বিজনেস, এন্ড টু মেনটেন গুডউইল, গুডউইল মানে আমরা বেসিক অ্যাকাউন্টিং এ শিখেছিলাম গুডউইল জিনিসটা কি, বিজনেসের যদি সুনামটাকে বজিয়ে রাখতে চায়, বিজনেসম্যান মাস্ট প্রোভাইড কোয়ালিটি গুডস, বিজনেসম্যানকে প্রোভাইড করতে হবে কি, কোয়ালিটি গুডস প্রোভাইড করতে হবে এট রিজনেবল প্রাইস। কোয়ালিটি গুডস প্রোভাইড করছি কিন্তু প্রচুর দাম নেই, তা করলাম না, রিজনেবল প্রাইস। রিজনেবল প্রাইস মানে বুঝিস তো, মানে ওই দামটা আমার দোকানে যা দাম চলছে আশেপাশের দোকানে কি একই দাম চলছে, রিজনেবল প্রাইসে হতে হবে, ঠিক আছে তো। যেই দাম মানে ওই প্রোডাক্টে যেই দাম হওয়া উচিত সেই দামই যেন নিই, ঠিক আছে তো। তারপর বলছে কি অ্যাভয়েডেন্স অফ আনফেয়ার ট্রেড প্র্যাকটিস,
বিজনেসম্যানকে কখনোই আনফেয়ার ট্রেড প্র্যাকটিস করলে হবে না। স্যার আনফেয়ার ট্রেড প্র্যাকটিস কাকে বলে? ব্ল্যাক মার্কেট। ব্ল্যাক মার্কেট বুঝিস তো? কালোবাজারি করলে চলবে না। আর কি করলে চলবে না? ওভার চার্জিং, মানে অতিরিক্ত দাম নেওয়া যাবে না, ঠিক আছে তো? অতিরিক্ত দাম নেওয়া যাবে না। স্যার হোর্ডিং মানে কি এটা বলুন না? হোর্ডিং মানে দেখবি অনেকে না মাল স্টক করে রাখে। মাল স্টক করা বুঝিস? যারা বিজনেসম্যান স্টক করে, যখন জিনিসের দাম কম থাকে প্রচুর স্টক করে রাখে, তখন জিনিসের দাম যখন বেড়ে যায় তখন ওইগুলোকে বেশি দামে বেচে। এটাকে বললে এরম করা চলবে না, এরম করা চলবে না। এরকম অনেকেই করে, তোরা জানিস। যখন ধর কি হয়, যখন একটু খুব বৃষ্টি হয় বা ধর কিছু না, যখন করোনা হলো, এরকম যখন দেশে যখন একটু বিপর্যয় ঘটে তখন এগুলো অনেকে করে, যারা কালোবাজারি বলে। বিজনেসম্যান থাকে বেশ কিছু এরকম করে থাকে, ঠিক আছে তো? তো বলছে বিজনেস শুড অ্যাভয়েড দিস প্র্যাকটিস, মানে বিজনেসকে এই প্র্যাকটিস গুলো, মানে এই কাজগুলোকে অ্যাভয়েড করতে হবে। স্যার এই কাজ যদি করে তাহলে কি ওর কি ক্ষতি হবে? ক্ষতি তো আছে, এই কাজগুলোর প্রচুর ক্ষতি আছে, ঠিক আছে? বলছে বিজনেস শুড অ্যাভয়েড দিস প্র্যাকটিস ফর আর্নিং প্রফিট। প্রফিট আর্ন করার সময় এইগুলোকে অ্যাভয়েড করতে হবে। বিজনেসম্যান উইল লুজ হিজ রেপুটেশন, ঠিক আছে? বিজনেসম্যান যদি এই কাজগুলো করে তাহলে ওর বিজনেসের রেপুটেশনটা হারাবে আস্তে আস্তে। আর কি হবে? অ্যান্ড ইজ পানিশেবল আন্ডার ল, মানে আইন ওকে পানিশ করবে, শাস্তি দেবে। সে শাস্তি কি? ফাইন নেবে, ওর থেকে ফাইন নেবে। শুধু ফাইন নেবে না, জেল হবে, জেল। ফাইন হবে, তার পাশাপাশি জেল হবে যদি এই কাজটা ধরা পড়ে, তাহলে বুঝতে পারছিস তো? তো এই হয়েছে ব্যাপার। নেক্সট কি বলছে? এমপ্লয়মেন্ট ক্রিয়েশন। আচ্ছা, চাকরি কারা ক্রিয়েট করে? এমপ্লয়মেন্ট মানে এমপ্লয়মেন্টকে বাংলায় বলে চাকরি। চাকরি কারা দেয়? বিজনেসম্যানরাই দেয়। ধর কেউ ধর টিসিএস কোম্পানিতে চাকরি করতে, টাটা কোম্পানি চাকরি করতে, চাকরি কে দেবে? টাটা কোম্পানি দেবে। টাটা কোম্পানিকে বিজনেস, বিজনেস কাকে চাকরি দেবে? আমি কোথায় আছি? সোসাইটিতে আছে। তাহলে বিজনেসম্যান বা বিজনেস কাকে চাকরি দেবে? বিজনেসম্যানই তো চাকরির ব্যবস্থা করে। চাকরির ব্যবস্থা কে করে বল? সার্ভিসের ব্যবস্থা কে করবে? বিজনেসম্যান বা বিজনেস করবে, বিজনেস করবে। তো দেখ কি বলেছে, আনএমপ্লয়মেন্ট। আনএমপ্লয়মেন্ট মানে বুঝিস? আনএমপ্লয়মেন্ট মানে জানিস? এমপ্লয়মেন্ট মানে চাকরি, আর আনএমপ্লয়মেন্ট মানে কি? বেকারত্ব। আমাদের দেশ কিন্তু প্রচুর বেকার। আমাদের দেশ প্রচুর বেকার আছে, আমাদের দেশে প্রচুর আছে লোক বেকার, অর্থাৎ আনএমপ্লয়মেন্ট। আনএমপ্লয়মেন্ট মানে কি? মানে সে চাকরি বাকরি করে না, কিছু কোনো কাজবাজি করে না, তাকে আনএমপ্লয়মেন্ট বলে, ঠিক আছে তো? আনএমপ্লয়মেন্ট চাকরি বাকরি করে না, ঠিক আছে? বেকারত্ব যাকে বলা হয়। প্রবলেম অফ এভরি সোসাইটি, প্রতিটা সোসাইটির একটা বিশাল বড় সমস্যা হচ্ছে আনএমপ্লয়মেন্ট। আনএমপ্লয়মেন্ট বুঝতে পারলি? এমপ্লয়মেন্ট মানে কি বললো? চাকরি। আনএমপ্লয়মেন্ট মানে চাকরি, বেকার, বেকার, ঠিক আছে তো? বুঝিস বেকার কাকে বলে? তারপর কি বলেছে? সো বিজনেসম্যান মাস্ট ক্রিয়েট এমপ্লয়মেন্ট অপরচুনিটি। তাহলে বিজনেসম্যানের কি উচিত? এমপ্লয়মেন্ট মানে চাকরির ব্যবস্থা করে দেওয়া, ঠিক আছে তো? মাস্ট গিভ স্পেশাল কনসিডারেশন টু হ্যান্ডিক্যাপ। বিজনেসম্যান শুধু চাকরির ব্যবস্থা করছে তাই নয়, যারা হ্যান্ডিক্যাপ, কিছু হ্যান্ডিক্যাপ পার্সন থাকে তাদেরও কাজের ব্যবস্থা করে বিজনেসম্যান। কি তারপর ডিজেবল। ডিজেবল মানে বুঝিস তো? বিকলাঙ্গ, হ্যান্ডিক্যাপ পার্সন। বুঝতে পারছিস তোরা হ্যান্ডিক্যাপ পার্সন কাকে বলে, ডিজেবল কাকে বলে? তো পুয়ার পিপল, কিছু গরিব মানুষ, তাদেরও কাজের ব্যবস্থা করবে কে? বিজনেস। আর কি বলেছে? দিস উইল অলসো ইমপ্রুভ পাবলিক। এই কাজগুলো যদি করে তাহলে সমাজের চোখে বিজনেসম্যান ভালো হবে কি খারাপ হবে? নিশ্চয়ই জানিস, রতন টাটার নাম শুনেছিস তোরা কেউ? রতন টাটার পাবলিক ইমেজ বিশাল। ও কিন্তু খুব মানে সমাজের কথা খুব ভাবে, ও সমাজের কথা খুব ভাবে, বুঝলি? এই যখন করোনা হলো কত টাকা দিয়েছিল? অনেক কোটি টাকা দিয়েছিল। তাহলে ও তো নাও দিতে পারতো, কিন্তু সমাজের কথা ভাবে। ও অনেক, শুধু এই কাজ করে না, আরো অনেক কিছু করেছে। টাটার স্কুল আছে, টাটার হাসপাতাল আছে, জানিস তো? টাটার ক্যান্সার হাসপাতাল আছে, ঠিক আছে? ও কিন্তু সমাজের কথা অনেক ভাবে, এটাকে বুঝতে হবে। তারপর কি? টাটা, তোরা নিশ্চয়ই শুনেছি টাটার ফুটবল একাডেমি আছে। টাটার ফুটবল একাডেমি আছে, ঠিক আছে? টাটার ফুটবল একাডেমি আছে। তারপর রিলায়েন্স, রিলায়েন্স নাম শুনিস? তোর তো একটা ফুটবল একাডেমি, সবাই জানে রিলায়েন্সের ফুটবল একাডেমি আছে। তাহলে কি ওরা কি শুধু কি বিজনেস করে নাকি সমাজের কথাও ভাবে? সমাজের কথাও ভাবে, ঠিক আছে? ওরা যদি না ভাবে তাহলে কে ভাববে? ওদেরকেই তো ভাবতে হবে, ওরা না ভাবলে কে ভাববে? তারপর কি বলছে? সোশ্যাল সার্ভিস। লার্জ বিজনেস অর্গানাইজেশন ক্যান আন্ডারটেক ভেরিয়াস প্রজেক্ট অফ কমিউনিটি সার্ভিস। সোশ্যাল সার্ভিস কি কি করে থাকে? মানে যারা যারা বড় বড় বিজনেস হয় না, তারাই কিন্তু সোশ্যাল সার্ভিস করে, অংশ নিতে হবে। কি কি? রান চ্যারিটেবল, আমি অলরেডি এটা প্রত্যেকেই বলে দিয়েছি, এর মধ্যে অনেকটা বলে দিয়েছি। বলছে রান চ্যারিটেবল ডিসপেন্সারি, হসপিটাল, স্কুল। যারা বড় বড় বিজনেসম্যান হয়, আমি মাত্র বললাম স্কুল খোলে। যারা বড় বড় বিজনেসম্যান হয় তাদের কিন্তু স্কুল আছে, তারা কিন্তু হাসপাতাল খোলে, ঠিক আছে? তারা সমস্ত চ্যারিটি করে থাকে, ঠিক আছে তো? তারপর হচ্ছে কি? ক্যান গিভ ডোনেশন টু এনজিও। এনজিও নাম শুনিস? এনজিও ফুল ফর্ম জানিস তোরা কি? নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, এনজিও, ঠিক আছে? এনজিও অনেক, যেখানে মানে এনজিও হচ্ছে এমন একটা সংস্থা যেখানে খুব গরিব, মানে গরিব না, যে অনাথ বাচ্চারা থাকে, দেখবি অনেক বাচ্চারা থাকে, এখানে রাখা হয় এনজিও, ঠিক আছে? সেই সমস্ত জায়গায় কিন্তু ওরা টাকা পয়সা ডোনেট করে, ঠিক আছে তো? তারপর হচ্ছে চ্যারিটি। চ্যারিটি করে, চ্যারিটি মানে বুঝিস তো? চ্যারিটি মানে কি হচ্ছে?
দান করলো, বললো দান করা, যেমন ধর কিছুদিন আগে তোর কি হলো আমফান হলো, আমফানে কিন্তু দান করা, এই জন্য। ঠিক আছে, আর কি করে থাকে বল স্যার, ইট অল ইনক্রিজ দ্য রেপুটেশন অফ দ্য কোম্পানি। এইগুলো করলে কি হয়, কোম্পানির কি বাড়বে, মার্কেটে রেপুটেশন বাড়বে। তো সুন্দর করে সোশ্যাল অবজেক্টিভ বুঝতে পারলি, সোশ্যাল অবজেক্টিভস এই পয়েন্টটা দেখ, আশা করি তোরা বুঝতে পেরেছিস কিনা। দেখ কি বলছে, অ্যাভয়েডেন্স অফ পপুলেশন, সরি পপুলেশন না, এটা পলিউশন হবে, এটা হবে পলিউশন, অ্যাভয়েডেন্স অফ পলিউশন। লাইনটার মানে পলিউশন মানে বুঝতে পারছিস তোরা, পলিউশন তো শুনেছিস, নিশ্চয়ই শুনেছিস পলিউশন, দূষণ, ঠিক আছে তো, দূষণ। ঠিক আছে, যারা বিজনেস করে দেখবি আমাদের শহর অঞ্চলে বা গ্রাম অঞ্চলে যেখানে কলকারখানা থাকে, ফ্যাক্টরি থাকে, জানিস তো, সেখান দিয়ে দূষণ হয়, জানিস তো, বুঝতে পারছিস তো, দূষণ হয়, প্রচুর দূষণ হয়। তাহলে বিজনেসম্যানের কি উচিত, যে এই দূষণটা কমানো, দূষণটাকে কমানো, বা এই দূষণ যাতে না হয়, অর্থাৎ পলিউশন যাতে না হয় সেই ব্যবস্থা করা, হ্যাঁ কি না বল না। হ্যাঁ, ঠিক আছে, যারা বিজনেস করে প্রচুর কলকারখানায়, যেখানে ওদের প্রচুর মানে যেহেতু কলকারখানা মেশিন চলছে, অনেক দূষণ হয়, ঠিক আছে। এই দূষণটা যাতে না হয়, এই দূষণ হলে কি হয়, সমাজের ক্ষতি হয়, ওদের এটা দেখতে হবে যেন সমাজের জন্য ক্ষতি না হয়, সেই অনুযায়ী ওদের বিজনেস করা উচিত। এবার দেখ এটাই লিখেছে, বলছে ইন্ডাস্ট্রি মানে বুঝছিস, ইন্ডাস্ট্রি মানে যারা বিজনেস করে, বুঝছিস, ইন্ডাস্ট্রি মানে শিল্প, শিল্প যেটা করে, ইন্ডাস্ট্রিকে বাংলায় বলা হয় শিল্প। ইন্ডাস্ট্রি, আরে অ্যাকচুয়ালি দূষণটা কোথায় হয়, ইন্ডাস্ট্রিতেই হয়, ফ্যাক্টরি, শিল্প, বুঝতেই পারছিস তোরা। ইন্ডাস্ট্রি থ্রো দেয়ার ওয়েস্ট ইন রিভার অ্যান্ড লেকস। তাহলে ইন্ডাস্ট্রি যত ওয়েস্ট ম্যাটেরিয়াল আছে, মানে শিল্প যারা করে তাদের যত ওয়েস্ট আছে, ওয়েস্ট গুলো কোথায় যায় বলতে পারবি, ওয়েস্ট গুলো সব কিন্তু রিভার আর লেকে যায়, রিভার লেকে যায়, ঠিক আছে তো। বলছে স্মোক কামিং আউট চিমনি, দেখবি যে বড় বড় কলকারখানাতে চিমনি থাকে, জানিস, যেখান দিয়ে উপর দিয়ে ধোঁয়াটা বেরোচ্ছে, দেখিস তুই বই যদি দেখিস, বইতে দিয়ে সুন্দর করে ছবি দেওয়া আছে, উপর দিয়ে ধোঁয়াগুলো বেরোচ্ছে, বুঝিস, কালো রঙের ধোঁয়া দেখতে পাচ্ছিস তো, বেরোই দেখবি যে ধোঁয়া বেরোচ্ছে, পলিউট দ্য এনভায়রনমেন্ট। ঠিক আছে, এটা কি হয়, এনভায়রনমেন্টের কি হয়, এনভায়রনমেন্ট এটা পরিবেশটাকে দূষিত করে, ঠিক আছে। সো ইট ইজ দ্য মোরাল ডিউটি অফ বিজনেসম্যান, বিজনেসম্যানের একটা ডিউটি আছে, কি ডিউটি আছে, এইগুলোকে কি করা বল, অ্যাভয়েড করা, ঠিক আছে। টু অ্যাড এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি টেকনিক, তোমাকে মানে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি টেকনিক মানে ভালো একটা পরিবেশ তৈরি করতে হবে। তুমি বিজনেস করছো, কোনো বিজনেস একটা ভালো পরিবেশ তৈরি করতে, যাতে পলিউশন না হয় সেই দিকে তোমাকে নজর দিতে হবে, ঠিক আছে তো। তো বলছে তুমি প্রোডাকশন করছো, করো, তুমি প্রোডাকশন করার সময় দেখো যেন কোনো কারণে যেন পরিবেশ দূষিত না হয়, এটা তোমাকে দেখতে হবে, এনভায়রনমেন্টের যেন ক্ষতি না হয়, ঠিক আছে তো। ইন সাচ আ ওয়ে দ্যাট ডাজ নট পলিউট দ্য এনভায়রনমেন্ট, যেটা আমি বললাম, এটা তোকে মাথায় রাখতে, এটা কিন্তু অবশ্যই এটা উচিত বিজনেসম্যানদের, মানে আমাদের পরিবেশ প্রচুর দূষিত হচ্ছে, বুঝতে পারছি, পরিবেশ দূষিত, পরিবেশ দূষণের হাত থেকে বাঁচার জন্য যারা বিজনেসম্যান তাদের বিশাল বড় দায়িত্ব আছে, কি এই যে দূষিত গুলো আছে এইগুলো যেন না হয়। এই জন্য কি বলা হয় জানিস তো, শহরাঞ্চলে কলকারখানা খুলো না, কোথায় খুলতে হবে, গ্রাম অঞ্চলে খুলো, যেখানে দেখবি অনেক ফাঁকা, দেখবি যত ফ্যাক্টরি না দেখবি কোথায় আছে, ফ্যাক্টরি কখনো শহরে পারমিশনই দেয় না, তুই দেখবি কোনো ফ্যাক্টরি খুলতে শহরে পারমিশন দেয়, হয়ে গেছে হয়ে গেছে আলাদা, শহরাঞ্চলে পারমিশন দেয় না, খুব ক্ষতি হয়তো শহরে, প্রচুর শরীর খারাপ হয়ে যাবে লোকে। আচ্ছা দেখ এরপর কি বলবো, হিউম্যান অবজেক্টিভ, যেটা বলছিলাম হিউম্যান অবজেক্টিভস আর একটা নাম হচ্ছে ইন্ডিভিজুয়াল অবজেক্টিভস, ঠিক আছে তো। হিউম্যান বলছে রিলেটেড টু এমপ্লয়ি অফ অর্গানাইজেশন, অর্গানাইজেশনে অনেক এমপ্লয়ি কাজ করে, ঠিক আছে, তাদের তাদের দিক দিয়ে দেখা হচ্ছে হিউম্যান, হিউম্যান অ্যাক্টিভিটিসটা কি বললাম, বারবার বলছি, হিউম্যান অ্যাক্টিভিটি কি বললাম, হিউম্যান অবজেক্টিভস। তাহলে একটা বিজনেসের হিউম্যান অবজেক্টিভ কেমন হতে পারে, কোম্পানিতে যে সমস্ত এমপ্লয়ি কাজ করে, কোম্পানি মানে অর্গানাইজেশন, অর্গানাইজেশন যে সমস্ত এমপ্লয়ি কাজ করে তাদের দিকেও দেখাশোনা করতে হবে, এটা হচ্ছে হিউম্যান অবজেক্টিভস এর মধ্যে পড়ে। কি বলেছে দেখ, 1 2 3 4 5 6 ছটা পয়েন্ট আছে, কি বলছে, টু গেট ম্যাক্সিমাম, আসতে, টু গেট ম্যাক্সিমাম ফ্রম এমপ্লয়িজ বিজনেসম্যান মাস্ট টেক কেয়ার, ঠিক আছে, অফ ইন্ডিভিজুয়াল অবজেক্টিভস। বলছে তুমি যদি তোমার কোম্পানির এমপ্লয়ীদের থেকে ম্যাক্সিমাম নিতে চাও, মানে ম্যাক্সিমাম মানে আমার কোম্পানিতে যে সমস্ত এমপ্লয়ি কাজ করে ওদের থেকে যদি বেস্ট নিতে চাই, বেস্ট মানে ওদের থেকে যদি খুব ভালো কাজ নিতে চাই, তাহলে ওদের জন্যও তো আমার কিছু করতে হবে কোম্পানির মালিক হিসেবে, ঠিক আছে তো। তো কি বলছে, এই কি বলছে, এমপ্লয়ি পার্সোনাল ইন্টারেস্ট, মানে ওদের পার্সোনাল ইন্টারেস্টের দিকেও নজর দিতে হবে, যেমন টাইম টু টাইম ওদের স্যালারি পেমেন্ট করা, ইন্টারেস্ট দেওয়া, মানে ইন্টারেস্ট মানে কি, বোনাস দেওয়া, কমিশন দেওয়া, এই জিনিসগুলো ব্যবস্থা করতে হবে। কি বললাম বুঝতে পারলি তো, আমি অ্যাজ আ কোম্পানি, আমি কোম্পানি হিসেবে আমি যদি আমার কোম্পানি এমপ্লয়ি আছে ওদের থেকে বেস্ট কাজ নিতে চাই, তাহলে ওদের দিকেও আমার দৃষ্টি দিতে হবে, বুঝতে পারলি, ওদের দিকেও দৃষ্টি দিতে হবে। কি বলে যে প্রোভাইড গুড ওয়ার্কিং কন্ডিশন, আমি যে কাজের পরিবেশটা করব না, আমার যে কোম্পানিতে আছে কোম্পানির কাজের পরিবেশ ভালো রাখতে হবে, মানে ভালো কন্ডিশন দিতে হবে কাজ করার জন্য। নেক্সট কি বলেছে,
গিভ কম্পিটিটিভ অ্যান্ড স্যাটিসফ্যাক্টরি স্যালারি অ্যান্ড ওয়েজেস। ঠিক আছে, ওদেরকে দেখো সাপোজ ধর আমার কোম্পানিতে কাজ করছে, আমি 10,000 টাকা মাইনা দিচ্ছি, 10,000 টাকা মাইনা দিচ্ছি, সেম কাজ পাশের একটা কোম্পানিতে করলে 15,000 টাকা মাইনা দিচ্ছে, তাহলে তো আমি ঠিক মাইনা দিচ্ছি না। তাহলে আমাকে কম্পিটিটিভ মাইনে দিতে হবে, আমি যেই মাইনা দেবো ও যেন স্যাটিসফাই হয়। ও এমন না যে আমার কোম্পানিতে কাজ করছে, ঠিক ওরই আর কোনো বন্ধু পাশের কোম্পানিতে কাজ করছে, ও বলছে আমার কোম্পানিতে এই কাজ হচ্ছে, 15,000 টাকা মাইনা দিচ্ছে, তোকে 10,000 টাকা দিচ্ছে, তাহলে স্যাটিসফাই তো হলো না ও কাজ করে। ঠিক আছে, তো এটা মাথায় রাখতে হবে। তাহলে পার্সোনাল গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট অফ এমপ্লয়ি, যারা কোম্পানি যারা কাজ করছে তাদের পার্সোনাল ডেভেলপমেন্ট করাতে হবে। পার্সোনাল ডেভেলপ করার জন্য কি করতে হবে, ট্রেনিং দিতে হবে, ট্রেনিং করাতে হবে, যাতে ওরা যাতে আপডেট হতে পারে, তার জন্য ওদেরকে ট্রেনিং দিতে হবে। ঠিক আছে, তো তো এখানে বলছে বাই এনকারেজিং দেম টু টেক ইনিশিয়েটিভ। ঠিক আছে, তো বাই তাদেরকে এনকারেজ করতে হবে, মানে উৎসাহ দিতে হবে, টু টেক ইনিশিয়েটিভ, কোনো একটা কাজে কোম্পানি কোনো একটা কাজে ওরা যাতে ইনিশিয়েটিভ নিতে পারে তার জন্য ওদেরকে এনকারেজ করতে হবে। অ্যান্ড পার্টিসিপেট, এবং কোনো বিষয়ে ডিসিশন নিতে ওরা যেন পার্টিসিপেট করতে পারে সেই সমস্ত বিষয়ে দেখতে হবে। কি বললাম বুঝতে পারলি তো? এবং লাস্ট বলেছে প্রোভাইড স্পেশাল বেনিফিট, ওদেরকে স্পেশাল বেনিফিট দিতে হবে, যেমন কি হাউজিং ফেসিলিটি, কোনো কোম্পানি বাইরে থেকে কাজ করতে এসছে ওদেরকে যেমন স্টাফ কোয়ার্টার নাম শুনেছিস তো, কাজ করতে আসলে ওদেরকে একটা থাকার জায়গার ব্যবস্থা করে দিতে হবে। ঠিক আছে, তো মেডিকেল ফেসিলিটি, এখন কোম্পানিতে কাজ করলে দেখবি টাটা কোম্পানি যারা চাকরি করে, টিসিএস কোম্পানি, মেডিকেলের চিন্তাই করতে হয় না, ফুল ফ্রিতে ট্রিটমেন্ট হয়ে যায়। এরকম যারা কোম্পানিতে কাজ করে মেডিকেল ফেসিলিটির ব্যবস্থাটাও করতে হবে। তো এই জিনিসগুলো তোকে মাথায় রাখ, এইগুলো হচ্ছে হিউম্যান অবজেক্টিভস, অতটা ইম্পর্টেন্ট না, বাট নলেজ পারপাসে জেনে রাখবি।